হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের ক্লাস 2 ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট 5 লেসন 6 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে ইউনিট 5 মানে অধ্যায় 5, লেসন 6 মানে হচ্ছে পার্ট 6। দেখো বন্ধুরা, ইউনিট 6-এ আছে টু লিটিল বার্ড, দুটি ছোট পাখি। টু মানে দুটি, লিটিল মানে ছোট, বার্ড মানে পাখি। দেখো এতে আছে লিসেন শোনো, রিপিট আফটার ইয়োর টিচার তোমার শিক্ষকের পরে পুনরাবৃত্তি করো, অ্যান্ড এবং এনজয় দ্য রাইম ছড়াটি উপভোগ করো, কালার দ্য পিকচার্স ছবিগুলো রং করো। লিসেন মানে শোনা, রিপিট মানে হচ্ছে পুনরাবৃত্তি করা অর্থাৎ একই জিনিস বারবার করা, আফটার মানে পরে, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক, অ্যান্ড মানে এবং, এনজয় মানে উপভোগ, রাইম মানে ছড়া, কালার মানে হচ্ছে রং, পিকচার্স মানে ছবিগুলো। টু লিটিল বার্ডস দুটি ছোট পাখি, টু মানে দুই, লিটিল মানে হচ্ছে ছোট, বার্ড মানে পাখি। দেখো বন্ধুরা, এখানে আমরা একটি ডালে পাখির বাসা দেখতে পাচ্ছি এবং পাখির বাসায় দুইটি ডিম আছে। তো এখানে আছে ওয়ান সানডে অর্থাৎ রবিবারে, আই স টু এগস ইন দ্য নেস্ট আমি খাঁচায় দুটি ডিম দেখেছিলাম। ওয়ান মানে উপরে, সানডে মানে রবিবার, ওয়ান সানডে মানে রবিবারে, আই মানে আমি, স মানে দেখেছিলাম, টু মানে দুইটি, এগস মানে ডিম, ইন মানে ভিতরে, নেস্ট মানে হচ্ছে পাখির বাসা অর্থাৎ পাখির বাসার ভিতরে আমি দুইটি ডিম দেখেছিলাম। এই যে এখানে দুইটি ডিম আছে। ওয়ান মানডে অর্থাৎ সোমবারে, দেয়ার ওয়ার টু লিটিল বার্ড ইনস্ট্যান্ট পরিবর্তে দুটি ছোট পাখি ছিল। মানডে মানে হচ্ছে সোমবার, ওয়ান মানডে মানে সোমবারে, দেয়ার মানে সেখানে, ওয়ার মানে ছিল, টু মানে দুইটি, লিটিল মানে ছোট, বার্ড মানে পাখি, ইনস্ট্যান্ট মানে হচ্ছে পরিবর্তে অর্থাৎ দুইটা ডিমের পরিবর্তে পরের দিন দুইটা ছোট পাখি ছিল। ওয়ান টিউসডে মঙ্গলবারে, অ্যাজ দ্য ডে বিগিন দিন শুরু হওয়ার সাথে সাথে, দ্য লিটিল বার্ড টুইস্ট অ্যান্ড স্যাং ছোট পাখিরা কিচিমিচি করছিল এবং গান গাইছিল। টিউসডে মানে হচ্ছে মঙ্গলবার, ওয়ান টিউসডে মঙ্গলবারে, অ্যাজ যখনই, ডে মানে দিন, বিগিন মানে হচ্ছে শুরু হয়েছিল, অ্যাজ দ্য ডে বিগিন যখনই দিন শুরু হয়েছিল, দ্য লিটিল মানে হচ্ছে ছোট, বার্ড মানে হচ্ছে পাখি, টুইস্ট মানে হচ্ছে কিচিমিচি করেছিল, অ্যান্ড মানে এবং, স্যাং মানে হচ্ছে গান গাইছিল অর্থাৎ দিন শুরু হওয়ার সাথে সাথে ছোট পাখি দুইটি কিচিমিচি করেছিল এবং গান গাইছিল। দেখো বন্ধুরা, এখানেও আছে ইউনিট 5 মানে অধ্যায় 5, লেসন 6 মানে পার্ট 6। দেখো এখানে আছে টু লিটিল বার্ড দুটি ছোট পাখি, টু মানে দুইটি বা দুই, লিটিল মানে হচ্ছে ছোট, বার্ড মানে পাখি। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান ওয়েডনেসডে অর্থাৎ বুধবারে, দ্য লিটিল বার্ড হোপড অ্যান্ড ড্যান্স ছোট পাখিরা আশা করেছিল এবং নেচেছিল। ওয়েডনেসডে মানে বুধবার, ওয়ান ওয়েডনেসডে বুধবারে, লিটিল মানে ছোট, বার্ড মানে হচ্ছে পাখিরা, হোপস মানে হচ্ছে আশা করেছিল, অ্যান্ড মানে এবং, ডান্স মানে নেচেছিল। এখানে আমরা পাখিদের নাচতে দেখছি। ওয়ান থার্সডে বৃহস্পতিবারে, দ্য লিটিল বার্ড স্যাট ওয়ান এ ব্রাঞ্চ ছোট পাখিরা একটি ডালে বসেছিল। থার্সডে মানে হচ্ছে বৃহস্পতিবার, ওয়ান থার্সডে বৃহস্পতিবারে, লিটিল মানে ছোট, বার্ড মানে পাখিরা, স্যাট মানে হচ্ছে বসেছিল, ওয়ান মানে উপরে, এ মানে একটি, ব্রাঞ্চ মানে হচ্ছে ডাল অর্থাৎ গাছের ডাল। দেখো এই পাখিরা খাঁচা ছেড়ে পাশের ডালে বসেছে। ওয়ান ফ্রাইডে শুক্রবারে, দ্য লিটিল বার্ড বিগেন টু প্লে ছোট পাখিরা খেলা করতে শুরু করেছিল।
ফ্রাইডে মানে শুক্রবার, ওয়ান ফ্রাইডে শুক্রবারে, লিটিল মানে ছোট, বার্ড মানে পাখিরা, বিগেন মানে শুরু করেছিল, টু মানে দিকে, প্লে মানে খেলা করতে। তো এখন তারা গাছের ডালে শুধু বসেই নেই, গাছের ডালে তারা খেলা করছে। ওয়ান স্যাটারডে শনিবারে, দ্য লিটিল বার্ড হ্যাপিলি ফ্লিউ অ্যাওয়ে, ছোট পাখিরা খুশিতে উড়ে গিয়েছিল। স্যাটারডে মানে শনিবার, ওয়ান স্যাটারডে মানে শনিবারে, লিটিল মানে ছোট, বার্ড মানে পাখিরা, হ্যাপিলি মানে খুশি হয়ে, ফ্লিউ মানে হচ্ছে উড়া, অ্যাওয়ে মানে হচ্ছে দূরে, অর্থাৎ ফ্লিউ অ্যাওয়ে দূরে উড়ে গিয়েছিল, এই পাখিরা উড়ে যাচ্ছে। বন্ধুরা দেখো এখানেও আছে ইউনিট 5 অর্থাৎ অধ্যায় 5 লেসন 6 মানে পার্ট 6, টু লিটিল বার্ড দুটি ছোট পাখি, টু মানে দুই বা দুটি, লিটিল মানে ছোট, বার্ড মানে পাখি। বন্ধুরা দেখো বিতে আছে কপি দ্য রাইম, ছড়াটি অনুলিপি করো, নিটলি মানে সুন্দরভাবে, ইন ইয়োর এক্সারসাইজ বুক তোমার অনুশীলন বইতে, কপি মানে অনুলিপি করা অর্থাৎ একই জিনিস লেখা, রাইম মানে হচ্ছে ছড়া, নিটলি মানে সুন্দরভাবে, ইন মানে ভিতরে, ইয়োর মানে তোমার, এক্সারসাইজ মানে অনুশীলন, বুক মানে বই। দেখো সিতে আছে ওয়ার্ক ইন পেয়ার্স জোড়ায় কাজ করো, রিড দ্য রাইম এগেইন ছড়াটি পুনরায় পড়ো, আস্ক অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন জিজ্ঞাসা করো এবং অনুসরণ করা প্রশ্নগুলোর উত্তর দাও। ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা, ইন মানে ভিতরে, পেয়ার্স মানে জোড়ায়, তাহলে ওয়ার্ক ইন পেয়ার্স মানে জোড়ায় কাজ করো, রিড মানে পড়া, রাইম মানে ছড়া, এগেইন মানে পুনরায়, তাহলে রিড দ্য রাইম এগেইন মানে ছড়াটি পুনরায় পড়ো, আস্ক মানে জিজ্ঞাসা করো, অ্যান্সার মানে উত্তর, ফলোয়িং মানে অনুসরণ করা, কোশ্চেন মানে প্রশ্নগুলো। আস্ক অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন মানে জিজ্ঞাসা করো এবং অনুসরণ করা প্রশ্নগুলোর উত্তর দাও। বন্ধুরা এখন আমরা সি এর প্রশ্নগুলোর উত্তর দিব। বন্ধুরা দেখো এখানে কোশ্চেন 1, হোয়াট ওয়াজ ইন দ্য নেস্ট অন সানডে, রবিবারে পাখির বাসায় কী ছিল? অ্যান্সার, দেয়ার ওয়ার 2 eggs ইন দ্য নেস্ট অন সানডে, রবিবারে পাখির বাসায় 2টি ডিম ছিল। তাহলে এখানে আমাদের কোশ্চেন এভাবে ছিল, আমরা উত্তর লিখেছি দেয়ার ওয়ার 2 eggs অর্থাৎ সেখানে 2টি ডিম ছিল। তারপরে দেখো আমরা কোশ্চেন অনুযায়ী লিখেছি ইন দ্য নেস্ট অন সানডে অর্থাৎ পাখির বাসায় রবিবারে। কোশ্চেন 2, হোয়েন ডিড দ্য 2 বার্ড কাম আউট অফ দ্য এগ, পাখি দুটি কখন ডিম থেকে বের হয়েছিল? অ্যান্সার, ওয়ান মানডে দ্য 2 বার্ড কাম আউট অফ দ্য এগস, সোমবারে ডিম থেকে পাখি দুটি বের হয়েছিল। দেখো আমরা অ্যান্সারে উত্তর নিয়েছি ওয়ান মানডে অর্থাৎ রবিবারে, তারপরে কোশ্চেনটিকে লিখেছি দ্য 2 বার্ড, তারপরে এখানে ছিল আমাদের কাম, আমরা লিখেছি কেম, কারণ হচ্ছে দেখো এখানে প্রশ্নের ডিড অর্থাৎ পাস্ট টেন্সে করা হয়েছিল, এই কারণে কাম পরিবর্তন হয়ে কেম হয়েছে। তারপরে আউট অফ দ্য এগ অর্থাৎ ডিম থেকে বের হয়েছিল। তারপর দেখো 3, হোয়াট ডিড দ্য বার্ড ডু অন থার্সডে, বৃহস্পতিবারে পাখিরা কি করেছিল? অ্যান্সার, দ্য বার্ড সেট ওয়ান এ ব্রাঞ্চ অন থার্সডে, বৃহস্পতিবারে পাখিরা একটি ডালে বসেছিল। তাহলে দেখো কোশ্চেন থেকে এখানে দ্য বার্ড, তারপরে এখানে অ্যান্সার এসেছে সেট ওয়ান এ ব্রাঞ্চ অর্থাৎ একটি ডালে বসেছিল। এখানে ডিড হচ্ছে পাস্ট টেন্স, এই কারণে সিট না লিখে আমরা সেট লিখেছি। তারপরে ওয়ান থার্সডে অর্থাৎ বৃহস্পতিবারে। 4, হোয়েন ডিড দ্য বার্ড ফ্লাই অ্যাওয়ে, পাখিরা কখন উড়ে গিয়েছিল? তাহলে অ্যান্সারে ওয়ান স্যাটারডে অর্থাৎ শনিবারে দ্য বার্ড ফ্লিউ অ্যাওয়ে, পাখিরা উড়ে গিয়েছিল। এখানে দেখো কোশ্চেনে ডিড অর্থাৎ পাস্ট টেনে ছিল, তাই আমরা
ফ্লাই এর পরিবর্তে ফ্লিউ অর্থাৎ পাস্ট ফর্ম ব্যবহার করেছি। ওয়ান স্যাটারডে দ্য বার্ড ফ্লিউ অ্যাওয়ে, শনিবারে পাখিরা উড়ে গিয়েছিল। বন্ধুরা আমরা এখানে এই 4টি কোশ্চেনের উত্তর দিতে পেরেছি। এখন দেখো ডিতে আছে নাও, এখন রাইট দ্য অ্যান্সার ইন ইয়োর এক্সারসাইজ বুক, এখন উত্তরগুলো তোমার অনুশীলন বইতে লেখো। রাইট মানে লেখা, অ্যান্সার মানে উত্তরগুলো, ইন মানে ভিতরে, ইয়োর মানে তোমার, এক্সারসাইজ মানে অনুশীলন, বুক মানে বই। অর্থাৎ উপরের উত্তরগুলো কিন্তু আমরা জেনে গিয়েছি, সেগুলো তোমার খাতায় লিখতে বলছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী ইউনিট এবং পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।